2,000 টাকা আমি নিয়ে নিয়েছি খাবার কিনবো বলে। এই যে ক্যামেরায় বলে নিয়ে নেবো, কিন্তু যারা বসে পিছন দিকে বসতে প্রচুর প্রবলেম হয়, এইটুকু জায়গার মধ্যে এরকম উপরে উঠে করে বসতে হয়। মানে প্রশ্ন হচ্ছে, আমি তো মনে হচ্ছে পড়েই যাবো, মানে এত উঁচুতে মানুষ বসে কি করে। বন্ধুরা, ওয়েলকাম অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে না শরীরটা একদম ভালো লাগছিল না, তো আমি আপেল অনেক কিছু ফল টল খেয়ে নিয়েছি আর অনেকটা নুন চিনির জলও খেয়েছি। বাট আমার মনে হচ্ছে আমার প্রেশার ডাউন হয়ে গিয়েছে, তো অনেক কিছু খেয়ে নিয়েছি, তাও আমি প্রেশারটা চেক করবো। যদি এখন নর্মাল না থাকে তাহলে আমি জানি না। তো ওই জন্যই আমি ভাবছি যে যাই, এখন আমি একটু জিমে যাব, জিমে পরে বরের সাথেই যাব হচ্ছে গিয়ে প্রেশারটাও একটু চেক করিয়ে নেবো। আমার বর আমাকে খাটাচ্ছে, বলছে বাড়িতে বেশ কিছু ক্যাশ টাকা আছে, সেই ক্যাশ টাকাটা নিয়ে আসো, জিম থেকে ভাঙতি করে ফোনের মধ্যে ঢুকিয়ে নেবে, কারণ নাহলে ব্যাংকে গিয়ে ওকে কষ্ট করে হচ্ছে গিয়ে টাকাগুলো ঢুকাতে হবে। ওদের কাপড় জামা কাচতে গেলে টাকা ফাঁকা পায়, বাট আমি ফার্স্ট অফ অল কাপড় জামা কাচি না, ওয়াশিং মেশিনেই দিয়ে দিই ডাইরেক্ট। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমার বরের কাছে ক্যাশ টাকা থাকেই না, বুঝতে পেরেছো তো, সব অনলাইন। তো আজকে আছে, আমি কি ওখান থেকে সরিয়ে দেবো একটু টাকা? যাই হোক, আমি এসব একদম করি না গাইস, আমি খুব ভালো মেয়ে। চলে এসেছি বাড়িতে, আবার টাকাটা নিয়ে আবার যাবো। খাটিয়ে মেরে ফেললো, একবার যাচ্ছি একবার আসছি, এমনিতেই তো প্রেশার মানে আপ হয়ে যাবে, যে ডাউন জন্য আমি চেক আপ করতে যাচ্ছি, সে প্রেশার তো এমনিই আপ দেখাবে। মানে ও এটাই বলতে চাইছে মনে হয় যে আপই আছে, তুমি দেখো, আর কি বলবো। যাই হোক, আবার যাই জিমে। তোমাদেরকে দেখাই, এই যে জামাটা পরেছি এটাও কিন্তু আমার বরেরই জামা, ঠিক আছে, কারণ এই বরের জামা পরতে বেশ মজাই লাগে, তাই আমিও পরে নিয়েছি টি শার্টের মতন। হ্যাঁ, বউয়ের জামা বর পরতে পারে না, কিন্তু বরের জামা বউ পরতে পারে, কত ইন্টারেস্টিং না ব্যাপারটা। 8,000 টাকা নিয়ে এসেছি, বরের কাছে গিয়ে বলবো যে 6,000 টাকা ছিল, 2,000 টাকার আমি খাবার কিনে ফেলেছি, ঠিক আছে, দেখা যাক যে বরের রিয়াকশানটা কী হয়। আমার বর বুঝতে পেরে যাওয়ার কথা, বিকজ আমি কিন্তু উইদাউট পারমিশন কখনোই কোনো টাকা ওর কাছ থেকে নিই না, আমি নিজের টাকাতেই নিজের জিনিস কিনি, যদি কখনো কিনি তাও। লেটস সি, একটু বলে দেখি। চলে এসেছি, দেখছি মিউজিক চলছে, তাই বেশিক্ষণ কথা বলতে পারবো না। দ্যাটস মাই টুডেস আউটফিট। জামাটা বরের, প্যান্ট আমার। টাকা কি, কোনো টাকা নেই, কোনো টাকা আমার কাছে নেই। 6,000 টাকা ছিল তো, আরে টাকা কি 6,000 টাকা ছিল তো? হ্যাঁ 6,000, না ওখানে 8,000 15,000 টাকা ছিল। যাই হোক, 6,000 টাকা আছে, 2,000 টাকা আমি নিয়ে নিয়েছি, 2,000 টাকা আমি নিয়ে নিয়েছি খাবার কিনবো বলে। এই যে ক্যামেরায় বলে নিয়ে নেবো, কিন্তু মেরা বর ফ্রি হুয়া হ্যাঁ, তো এখন আমি যাব হচ্ছে প্রেশার চেক করতে। বাট আমার যে হাঁটাহুটি হলো, আমার প্রেশার তো এমনিতেই বেড়ে যাবে। ঠিক আছে, চলো তাও একটু চেক করে দেখে নিই, কারণ মনের শান্তি থাকলে সব থেকে বড় শান্তি, সেই জন্যই যাচ্ছি আজকে চেক আপটা করে আসি। আজকে আমার বর অন্য বাইকের সঙ্গে রয়েছে, বলছে এটা জন আব্রাহামের বাইক। তোমাকে তো বাচ্চা লাগছে, এই বাবা। যারা বসে পিছন দিকে বসতে প্রচুর প্রবলেম হয়, এইটুকু জায়গার মধ্যে এরকম উপরে উঠে করে বসতে হয়। তো তোমার কেমন লাগে এরকম বাইক চালাতে? তো বুলেট চালাও, এই ধরনের বাইক। একটু স্পোর্টস, অ্যাকচুয়াল যে স্পোর্টস বাইক, ঠিক আছে, তো একটু চেহারা ফেরা থাকলে, একটু বডি ফডি পাম্প খাইয়ে নিলে। দাও তোমাকে ব্যাক ক্যামেরাতে দেখাই। বন্ধুরা, আমার বর বাইক নিয়ে রেডি হয়ে গেছে, বাট আমি একদমই খুশি হতে পারছি না, কারণ এই জায়গাটাতে বসতে হবে, বসবো কীভাবে ওটাই বুঝতে পারি না। একবার বসেছিলাম সরস্বতী পুজোর সময়, তো আমার বরের বাইকেই বসেছিলাম, এরকম বাইকে আমি কখনোই বসি না, মানে বরের বাইক না, বর বাইকটা চালাচ্ছিল তখন বসেছিলাম। যাই হোক, বসে যাই এখন। আমি মানে প্রশ্ন হচ্ছে, আমি তো মনে হচ্ছে পড়েই যাবো, মানে এত উঁচুতে মানুষ বসে কি করে, বর কত নিচু আর আমি কত উঁচু। ভাগ্যিস আমার বর মানে বুলেট চালায়, মানে নাহলে তো অবশ্য বসতে বসতে অভ্যাস হয়ে যায়। আমি কখনো বাইকে করে কখনো সেরকম যাইনি। একবার সরস্বতী পুজোতে মানে আমার বরের বাইকটা একজন এক্সচেঞ্জ করেছিল, আর তার বাইকটা তার ছিল মনে হয় কী যেন ছিল, ভুলে গেছি। প্রেশার যে চেক করবো, আমার প্রেশার এমনি বেড়ে গেছে ভয়ে। আমি এখন চেক করবো হচ্ছে আমার প্রেশার, যদি আমার প্রেশার বেড়ে গেছে আমার মনে হচ্ছে, কারণ আমি তো পুরো রীতিমতো হাঁপাচ্ছি, আর আমার বর দেখো ক্যামেরায় এদিক ওদিক করবে, ঠিক আছে, অনেকক্ষণ ধরে করবে। যাই হোক, দাদা প্রেশার চেক করবে। ডন প্রেশার লো থাকে, তো যদি হাঁপিয়ে যায় তাহলেও কি প্রেশার লো আসে না বেড়ে যায়? ওটা তো ইন্টারনাল জিনিস, জেনে নিচ্ছি তো। তোমার মুখটা দেখাও। কালকে লোক পাঠাতে হবে, কি বলেনি তুমি?
দেখা যাক যে আমার মনে হচ্ছে যে আমার প্রেশার নেই, ঠিক কি হবে। তাহলে কালকে কখন পাঠাবো? সকাল 7টা। 3 দিন গেল? আচ্ছা ঠিক আছে। মানে তাহলে কদিন গেলে পাঠাবো? 3 দিনের মধ্যে আমাদের কি কাজ হয়ে যাবে? ঠিক আছে, কমে না? ঠিক আছে। আমি বলছিলাম আমার প্রেশার কমেছে, আমার মনে হচ্ছে যাই হোক হাঁপিয়ে গেছিলাম, তো আমার প্রেশার কমেছে। এই গাড়ি আবার উঠতে হবে, মানে প্রেশার আমি ভাবছি বেড়ে যাবে, কিন্তু তারপরে দেখছি যে না, প্রেশার বাড়বে না, ঠিকই আছে। তো চলো এখন আমি চলে যাবো বাড়ি, বিকজ আমার আর কোনো কাজ নেই, লাইভ করতে হবে তোমাদের। আমি বলছিলাম তোমাদেরকে যে আমার মাথা ঘুরছে, কিন্তু যাই হোক ঠিক আছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আমার প্রেশার চেকের ব্লগ এখানে শেষ। তোমরা সবাই কেমন এনজয় করলে এই ব্লগটা আমাকে অবশ্যই জানিও। বাই বাই।